আসাম থেকে ফিরে আজ পশ্চিমবঙ্গের হুগলি জেলার সিঙ্গুরে 830 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া 3টি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনেরও উদ্বোধন করেন তিনি। ট্রেনগুলো হল হাওড়া আনন্দবিহার, শিয়ালদাহ বারাণসী এবং সাঁতরাগাছি তাম্বারাম অমৃত ভারত এক্সপ্রেস এবং একটি প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন। তাছাড়া জয়রামবাটি থেকে মায়াপুর নতুন রেল লাইনেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সমস্ত কেন্দ্রীয় প্রকল্প পশ্চিমবঙ্গের উন্নয়নকে ত্বরান্বিত করবে। কেন্দ্রীয় সরকার একটি উন্নত পূর্ব ভারতের লক্ষ্য পূরণের জন্য কাজ করছে বলেও জানান তিনি। অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রমুখ উপস্থিত ছিলেন। इसी संकल्प को और अधिक मजबूत करने वाले हैं। इस दौरान मुझे पश्चिम बंगाल से जुड़े विकास के सैकड़ों करोड़ रुपए के प्रोजेक्ट का शिलान्यास और लोकार्पण करने का अवसर मिला है। कल पश्चिम बंगाल से देश की पहली वंदे भारत स्लीपर ट्रेन प्रारंभ हुई है।